মেট্রো রেলে ফার্স্ট টাইম ট্রাভেল করার জন্য। আর বিষয়টা হচ্ছে লিটারেলি এ গুড প্লেস। সো আমরা আগারগাঁও স্টেশন থেকে উঠছি, উত্তরায় যাব। সেটা তো সো ফার্স্টে আমরা স্কেলেটরে উঠছি, এটা হচ্ছে যাক আজকে খুব মানে এক্সাইটিং লাগছে। ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠছি, বাংলাদেশ গভর্নমেন্টের তৈরি করা স্বপ্নের মেট্রো রেল ফার্স্ট টাইম আমাদের ফার্স্ট মেট্রো রেল ট্রাভেলের টিকিট স্টেশন। It's literally a good place to make this stuff. It's looking so good. সো আমাদের সাথে আজকে অনেকে আছেন যারা আমাদের সাথে ট্রাভেল করতে যাচ্ছেন, জাস্ট একটু দেখাই। এটা হচ্ছে আমাদের টিকিট। ভিডিওটা লাস্ট স্টপ উত্তরে। আচ্ছা, এই কার্ডটা কি নিয়ে নিবে আমাদের কাছ থেকে? না, আমরা চলে আসছি আমাদের মেট্রো রেল। এই আমরা কি বাংলাদেশে থাকি না জাপান? না, it doesn't look like Japan, it looks like India. আমার মনে হচ্ছে যে আমরা কোনো রাইডে উঠতে যাচ্ছি, এরকম কিছু একটা। এরকম কিছু একটা চলে আসছে। আমরা কোন দিক দিয়ে যাবো আমি তো জানি না। He didn't know about that stuff. Forget about asking him. Where is the entrance? Okay. Oh, ওটা তাহলে ওদিকে যাওয়ার রাস্তা। That's good. It's definitely very good. Yeah, I know. আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, তো ট্রেন আসছে। What if we give us the normal ticket and we go to Uttara? Like how does it work? If we take a ticket for another card, that's all. Okay. Like if we take that card and I don't think it's so cheap. I think he gave us to the most nearest. I don't know. So maybe last stop was, I don't even know if he knows English. I got a small government job and it was showing off. That's okay. Nah, they have taken his, yeah, right. It's literally a well decorated. Yeah, এটা চলে গেল এবার। আমাদের ফার্স্ট মেট্রো রেল ট্রাভেলের ট্রেন চলে এসেছে। ও ওয়াও, থামাচ্ছে না। যাক আমাদের ফার্স্ট ট্রেন চলে আসছে, আমরা এখন মেট্রো রেলে ঢুকতে যাচ্ছি। আমাদের উঠাতে চাইনি। না, উঠাতে চাইছে, এটা কেন যাবো? কেন চাইবো না? আমরা কি ফুকুল থ্যাংকস। আগে তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি লোকাল ট্রেনে জেলে উঠে ফার্স্ট টাইম উঠে গেলাম আমাদের মেট্রো রেলে, বসে পড়েছি। ধাক্কা ধাক্কি করে দরজা থেকে নিরাপদ
আমাদের মেট্রো রেলের ভিতরের ভিউ। ইটস লিটারালি গুড, ইটস এ গুড এনভায়রনমেন্ট। এবার আই সে গুড, শীতকাল আর কাজ করবে না। It's literally আমরা চলে আসলাম এখন মানে উত্তরাতে, লাইক মানে আমরা লাস্ট স্টেশনে। But structure is good. That's good. The architects are good. They're very nice. She made a video of me. Whatever, it's normal. আসছি আমাদের লাস্ট স্টপে, আসার পর এখন আমরা একটু উত্তরায় নামবো, নেমে দেখবো এখানে কি করা যায়, কি হয়। That's all. আপনি বলতে গেলে আমি তো উত্তর আসছিলাম আজকে। হ্যাঁ, আজকে উত্তর আসছে, মেরিডিয়ানটা কোন দিকে জানি না, বলতে পারছি না। Literally, I'm so bad in navigation. free You know food that there. stuff. Right. So আমরা এখন বেরোচ্ছি। What if we take a ticket for Palgodi and come here and punch it here? What is it? উত্তরা চলে আসলাম, এখন আমরা উত্তরার মাটিতে আছি। উত্তরাতে এখন আমরা দেখবো whatever. It's good. এই রাজনগর ম্যাডামের ভিডিও বলবো। She wants to find me from a celebrity or not. I don't know. Power of হাতে মেশিন হাতে শটগান। আচ্ছা ঠিক আছে, আমরা উত্তরাতে চলে আসছি। এটা হচ্ছে বাইরের এনভায়রনমেন্ট, এটা হচ্ছে বাইরের জায়গাটা। ইটস লিটলি গুড। সো আসলে মেট্রো রেলের ট্রাভেলটা ভালোই ছিল, মাত্র 10 না 15 মিনিটের ভিতরে আমরা চলে আসলাম এখানে। খারাপ না, ভালোই। সো আমরা এখন উত্তরাতে চলে আসছি। ভালোই, ঘুরতে এসে ভালোই লাগলো। আর সত্যি কথা বলতে গেলে আমি বাংলাদেশে এত উন্নত হবে এটা ভাবলাম না। আমরা আবার ব্যাক যাচ্ছি মোহাম্মদপুরের দিকে। আসলে মোহাম্মদপুরে নাও, যাচ্ছি মিরপুরে। সো দ্যাট রিজন আপনাদেরকে আবার দেখাচ্ছি। চলন্ত সিঁড়ি, প্ল্যাটফর্ম সব কিছুই আছে এই জায়গায়। ইটস লিটলি গুড প্লেস টু সি। হ্যাঁ, বাংলাদেশ আসলে অনেক ক্লাসি দেশ হইতে চায়, আমাদের প্রধানমন্ত্রী বানাইতে চায়, কিন্তু বাংলাদেশের সুবিধা হইতে চায়। দ্যাটস দ্য পয়েন্ট অফ ভিউ। আচ্ছা, কেটে দিচ্ছি। আবার যাচ্ছি। Going back to Mumbai. No, we are back to Mirpur 10. Mirpur? মিরপুর যাচ্ছি। Mirpur. মিরপুর। Alright.